এক গ্রামে ছিল এক বড়সড় গরু। গরুটি শান্ত, ধৈর্যশীল আর পরিশ্রমী। প্রতিদিন ভোরে মালিক তাকে মাঠে নিয়ে যেত। গরু ঘাস খেত, দুধ দিত আর সবার কাজে লাগত। অন্যদিকে এক ঘাসফড়িং থাকত কাছেই। সে ছিল চঞ্চল, দুষ্টু আর গানের পাগল। সারা দিন সে লাফাত আর গান গাইত। ঘাসফড়িং গরুকে দেখে মজা করে বলতো, হে গরু, তুমি সারাদিন শুধু ঘাস খাও আর কাজ করো, জীবনটা এত বিরক্তিকর কেন কাটাও? গান গাও, খেলো, আমার মতো মজা করো। গরু মৃদু হেসে বলতো, তোমার গান সুন্দর, কিন্তু কাজও জরুরি। শুধু খেলা করলে ভবিষ্যতের জন্য কিছু থাকবে না। গ্রীষ্মকাল এলো, মাঠে প্রচুর ঘাস হলো। গরু ধীরে ধীরে খেত, শক্তি সঞ্চয় করত, মালিকের জন্য দুধ দিত। কিন্তু ঘাসফড়িং, সে গানেই ব্যস্ত। কখনো গাছের ডালে, কখনো নদীর ধারে গান গাইত, লাফাত আর খেলত। মাঝে মাঝে গরু সাবধান করত, ভাই, শীত আসছে, কিছু খাবার জমাও, নইলে কষ্ট পাবে। ঘাসফড়িং হেসে বলতো, আরে আমি তো ছোট, আমার এত খাবারের দরকার নেই, আমি গানেই সুখী। অবশেষে শীত এলো, চারদিকে কুয়াশা আর ঠান্ডা। মাঠে আর ঘাস নেই, গাছপালা শুকিয়ে গেল। গরু তার খোয়ারে নিরাপদে ছিল। মালিক আগে থেকেই খড় আর খাবার জমিয়ে রেখেছিল, তাই গরু কষ্ট পেল না। কিন্তু ঘাসফড়িং, ঠান্ডায় কাঁপতে কাঁপতে সে খাবারের খোঁজে বেরোল, কোথাও কিছুই নেই। তার গান থেমে গেল, মুখে শুধু কান্না। একদিন ঘাসফড়িং দুর্বল হয়ে গরুর কাছে এলো। সে বলল, বন্ধু, আমি তোমার কথা শুনিনি, এখন আমি ক্ষুধার্ত আর দুর্বল, আমাকে ক্ষমা করো। গরু দুঃখ পেয়ে বলল, আমি আগেই বলেছিলাম প্রস্তুত হতে, তবুও তুমি শোনোনি। তবে চিন্তা করো না, আমি আমার খাবার ভাগ করে নেব। গরু তার খড় থেকে কিছুটা দিল ঘাসফড়িংকে। ধীরে ধীরে সে শক্তি ফিরে পেল। শীত শেষে যখন বসন্ত এলো, ঘাসফড়িং প্রতিজ্ঞা করল, এবার থেকে আমি শুধু গানই নয়, কাজও করব, ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকব। গরু হাসল আর বলল, গান ভালো, কিন্তু দায়িত্ব ভুলে গেলে কষ্ট পেতে হয়। আনন্দ আর পরিশ্রম দুটোই দরকার। শিক্ষা, শুধু আনন্দ আর অলসতায় জীবন চলে না। ভবিষ্যতের জন্য প্রস্তুতি, পরিশ্রম এবং ধৈর্য সবার জন্য জরুরি।